তো গাইস ভিডিওটা শুরু করার আগে এই ভিডিওটি আগে দেখুন। সময়টা যখন খারাপ থাকে না তখন আঘাতটাও চারদিক থেকেই আসে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ আছে, এছাড়া ভিডিওর সাউন্ডটা অতটা ক্লিয়ারও নয়। এবার এই ভিডিওটি দেখুন। সময়টা যখন খারাপ থাকে না তখন আঘাতটাও চারদিক থেকেই আসে। তো দেখতে পাচ্ছেন আগের তুলনায় ব্যাকগ্রাউন্ড নয়েজ কতটা রিমুভ হয়ে গেছে, এছাড়া ভিডিওর ভয়েস কোয়ালিটিতেও অনেকটা ইমপ্রুভ হয়েছে। আর এটা আমি করেছি একটা এআই টুলের সাহায্যে, যেটি আপনিও করতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো ভিডিওটা বিনা স্কিপ করে পুরোটা দেখতে থাকুন। তো এই অডিওটা এডিট করার জন্য আমাদের সবার প্রথমে ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে নিতে হবে। তো আপনি যে কোনো একটা ভিডিও টু অডিও কনভার্টার ব্যবহার করতে পারেন। আমি এখানে এই অ্যাপ্লিকেশানটিকে ব্যবহার করছি, আর এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে এটিকে ব্যবহার করতে পারেন। ওকে, তো সর্বপ্রথমে অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন, আর এখানে ওপেন করে নেওয়ার পর যে ভিডিও টু অডিও লেখা আছে ঠিক এই জায়গাটিতে ক্লিক করবেন। ঠিক আছে, তো এখানে ক্লিক করে নেওয়ার পর আপনার যে ফাইলগুলি আছে সেগুলো এখানে চলে আসবে, এবং এখান থেকে আপনার ফাইলটি সিলেক্ট করে আপনার ভিডিওটাকে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে কনভার্ট অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিওটি অডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এবার এখানে ব্যাক চলে আসবেন, আর এখানে ব্যাক চলে আসার পর আপনি যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেবেন। ঠিক আছে, তো এখানে আমি গুগল ক্রোমকে ব্যবহার করে নিচ্ছি, আপনি অন্য কোনো ব্রাউজার চাইলে ইউজ করতে পারেন। তো এখানে গুগল ক্রোমটা ওপেন করে নেওয়ার পর এখানে লিখবেন অ্যাডোবে অডিও এনহ্যান্সার। ওকে, অ্যাডোবে অডিও এনহ্যান্স এআই। তো লিখে দেওয়ার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিছুটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ঠিক আছে, তো এটা মূলত ডেস্কটপ থেকে এডিট করার জন্য। তো আমরা যেহেতু মোবাইল থেকে এডিট করছি তার জন্য এটা আমাদের ডেস্কটপ মোডে করে নিতে হবে। তার জন্য ওপরের যে এই আইকনটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে, আর এখানে ক্লিক করে নেওয়ার পর আমাদের এখানে যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের এটা ডেস্কটপে যা হয় সেটা আমাদের মোবাইলেও সেটা ব্যবহার করতে পারবো। তো এবারে এটিকে আপনাকে সাইন আপ করে নিতে হবে, যেহেতু আপনি প্রথমবার এটিকে ইউজ করছেন। তো সাইন আপ করার জন্য এই যে আইকনটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম কিছুটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি ফেসবুক থেকেও সাইন আপ করতে পারেন, অ্যাপেল আইডি থেকেও করতে পারেন, এবং জিমেল আইডি থেকেও করতে পারেন। আমি তো এখানে জিমেল আইডি থেকে সাইন আপ করে নিচ্ছি, আপনি চাইলে ফেসবুক থেকে বা অ্যাপেল আইডি থেকে করে নিতে পারেন। ওকে, তো এখানে আপনার সমস্ত জিমেল আইডি চলে আসবে, আপনার যেটা খুশি সেটা ক্লিক করে এটি সাইন আপ করে নিতে পারেন। ঠিক আছে, তো কিছুরকম এরকম লগ ইন নেবে, এবং লোডিং নেওয়ার পর আপনার সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে আমাদের অডিও ফাইলটিকে এখানে আপলোড করতে হবে। তার জন্য এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে অডিও ফাইলগুলো সব শো করবে, এবং এখান থেকে আমাদের অডিও ফাইলটিকে আপলোড করে দিতে হবে। ঠিক আছে, এখানে যে আপলোড লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এক ফাইলে ক্লিক করবেন। এই ফাইলে ক্লিক করার পর আপনার ফাইল থেকে আপনার অডিও ফাইলটিকে সিলেক্ট করে দেবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু সিলেক্ট করে দিয়েছি, এখানে আমাদের অডিওটা এনহ্যান্স হওয়া শুরু হয়ে গেছে, এবং কিছুক্ষণের মধ্যে এটা আমাদের ফাইনাল আউটপুট দিয়ে দেবে। তো কিছুক্ষণ ওয়েট করি। তো ভিডিওটা একটু আমি ফাস্ট করে দিচ্ছি। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফাইনাল আউটপুট চলে এসছে। তো এবার এখানে আমরা যদি প্লে করে দেখি তো আমাদের আগের থেকে অনেক সাউন্ডটাকে আমরা ইমপ্রুভ দেখতে পাবো, এবং ব্যাকগ্রাউন্ড নয়েজ পুরো রিমুভ দেখতে পাবো। দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে প্লে করে দেখতে পাবেন। আমি হয়তো আপনারা এই আওয়াজটা শুনতে পাচ্ছেন না। তো এবার যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ডাউনলোড বাটনে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নিতে হবে। তার আগে এখানে একবার আপনি আগে আওয়াজটা কেমন ছিল সেটা শুনতে পারেন এদিকে এটা ক্লিক করে, এবং এডিট করার পর যে সাউন্ডটা হয়েছে সেটি কেমন হয়েছে সেটা আবার এইদিকে করে শুনতে পারেন। ওকে, তো সব কিছু হয়ে যাওয়ার পর এখানে যে ডাউনলোড বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এবার আমাদের ভিডিওর সঙ্গে এই সাউন্ডটিকে মার্জ করতে হবে। তার জন্য আপনি যে কোনো একটা ভিডিও এডিটরে ব্যবহার করতে পারেন। আমি এখানে ভিএন এডিটরকে ব্যবহার করছি, এবং এখানে আমার ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো এটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে অডিও অপশানে যে এখানে মিউজিক থেকে যে আমার ওই ফাইলটিকে সিলেক্ট করে নিচ্ছি, যেটা এখন আমি এডিট করলাম। ওটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্লিক করে ওটাকে অ্যাড করে দিচ্ছি, এবং শেষে যে লোগোটি আছে সেটা ক্লিক করে এখানে ডিলিট করে দেবো। তো এডিট করে দেওয়ার পর আমাদের ফাইনাল কাজ হয়ে গেছে। এবার শুধু আমরা এখানে এটাকে সেভ করে নেব।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।